এটা খুব সুন্দর লাগছে, এখানে অনেকগুলো মুরগি। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা আছি এখন আমি পলাশীর বাজারে। তো আমার সামনে এই যে দেখতে পাচ্ছেন, এখানে এই জায়গাটায় খুব সুন্দর সুন্দর হাতের কাজ, বাঁশ দিয়ে সব তৈরি করা হয়। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব ঢাকা থেকে শুরু করে অনেক কিছু এখানে আসবাবও ভাবে এখানে, কিন্তু আশাই হয় না আমার। তো বন্ধুরা এখন আমি চলে আসলাম নেতাজি স্ট্যাচুর কাছে। তো এই সামনে যেগুলিটা দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে কিন্তু স্টেশনে যাওয়া যায়। তো বন্ধুরা এখন আমি চলে যাচ্ছি স্টেশনের দিকে। তো পাশেই দাঁড়িয়ে আছে বন্ধুরা একটা মালগাড়ি, দেখতে পাচ্ছেন সামনে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মালগাড়ি। তো আমাদের করিমপুরের ট্রেন লাইনের জন্য অনেক মানুষ আশায় আছে যে ট্রেন লাইন কি হবে, ট্রেন লাইন কি হবে, আদৌ হবে কি না। তো হলে কিন্তু অনেক মানুষের ভালো হবে। তো দেখতে পাচ্ছেন এই যে কত বড় মালগাড়িটা। তো এখন অবশ্য ট্রেন আসবে, তো সেই জন্য আমি একটু ওই দিকে চলে যাব বন্ধুরা। এটা খুব সুন্দর লাগছে, এখানে অনেকগুলো মুরগি একসাথে বাঁধা হয়েছে। তো দেখি এইখানে কখন ট্রেন আসে। তো ট্রেনটা একটু দেখেই যাব এখানে, আপনাদেরকে বন্ধুরা একটু ট্রেনটা দেখেই যাব। তো সব মালগাড়ি, সব কেমন ট্রেন দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এখন আমি চলে আসলাম পলাশীর স্টেশনে। তো বন্ধুরা মানুষজন এখানে সবাই দাঁড়িয়ে পড়েছে এখন। তো ট্রেন চলে আসছে, দেখতে পাচ্ছেন ওই সামনে ট্রেন আসছে। এই যে বন্ধুরা ট্রেন এখন চলে আসলো। তো সামনে এখন ট্রেনটা দাঁড়িয়ে আছে আর মানুষজন সব নামতে শুরু করেছে।
তো ট্রেনটা এখন আবার ছেড়ে দিল বন্ধুরা। তো বন্ধুরা এখানে আরো একটা ট্রেন চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা ট্রেন এখন আবার ছেড়ে দিল। তো ট্রেন এখন ছেড়ে চলে গেল কলকাতা। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন বন্ধুরা, বাই বন্ধুরা।